ବିଜୁ ଜନତା ଦଳ ଗୋଟେ ସମୟରେ ଓଡ଼ିଶାର ଗଣତାନ୍ତ୍ରିକ ଆନ୍ଦୋଳନର ଗୋଟେ ମୁଖ୍ୟ ରାଜନୈତିକ ସଂଗଠନ ହୋଇକରି ଥିଲା, ଯାହାର ପଲିଟିକାଲ ଏଫେୟାର୍ସ କମିଟି ଥିଲା, ଯାହାର ଷ୍ଟେଟ୍ ଏକ୍ଜିକ୍ୟୁଟିଭ୍ ଥିଲା। ବର୍ତ୍ତମାନ ଆପଣ ଦେଖିଥିବେ ନିର୍ବାଚନରେ ସାଧାରଣତଃ ପାର୍ଲାମେଣ୍ଟାରୀ ବୋର୍ଡ ହିଁ ସେ ଦଳର ପ୍ରାର୍ଥୀ କିଏ ହେବ ଏ କଥା ସ୍ଥିର କରେ। ଆପଣ ଯଦି ବିଜୁ ଜନତା ଦଳର ପୁରୁଣା ଲୋକଙ୍କୁ ବି ଯଦି ପଚାରିବେ, ସେ ବି କହିପାରିବେ ନାହିଁ ଯେ ବିଜୁ ଜନତା ଦଳର ପାର୍ଲାମେଣ୍ଟାରୀ ବୋର୍ଡରେ କିଏ କିଏ ଅଛନ୍ତି, ତାଙ୍କର ବୈଠକ ହେଲା କି ନାହିଁ, ଆଉ ବୈଠକରେ କ'ଣ ନିଷ୍ପତ୍ତି ହେଲା, ଏବଂ ସେଇ ନିଷ୍ପତ୍ତି, ସେଇ ଯେଉଁ ପାର୍ଲାମେଣ୍ଟାରୀ ବୋର୍ଡର ନିଷ୍ପତ୍ତି, ଏଇଟା କାର୍ଯ୍ୟକାରୀ ହେଉଛି କି ନାହିଁ। ବିଗତ ଦିନରେ ଆମେ ଦେଖିଲୁ ଓଡ଼ିଶାର କ୍ୟାବିନେଟ୍ର ମିଟିଂ, କ୍ୟାବିନେଟ୍ର କ୍ୟାବିନେଟ୍ ବସୁଛି କି ନାହିଁ, କ୍ୟାବିନେଟ୍ ମନ୍ତ୍ରୀଙ୍କ ପାଖରେ ଆଗରୁ ସେ ଚିଠା ପହଞ୍ଚୁଛି କି ନାହିଁ, କ୍ୟାବିନେଟ୍ ମନ୍ତ୍ରୀମାନେ ପାର୍ଟିସିପେସନ୍ କରୁଛନ୍ତି କି ନାହିଁ, କ୍ୟାବିନେଟ୍ ନିଷ୍ପତ୍ତି ହୋଇଯାଉଛି। ମାନେ ସାରା ରାଜ୍ୟବାସୀଙ୍କ ପାଖରେ ବର୍ତ୍ତମାନ ପ୍ରଶ୍ନ ଛିଡ଼ା ହୋଇଛି ଯେ ତାଙ୍କର ଆଭିମୁଖ୍ୟ ଏବଂ ତାଙ୍କର ଯେଉଁ ଭାବାବେଗ ବା ତାଙ୍କର ଯେଉଁ ଫଇସଲା, ମାନେ ତାଙ୍କର ଯାହା ଆବଶ୍ୟକତା, ସେ ବାସ୍ତବରେ ପୂର୍ତ୍ତି କୋଉଠି ବନ୍ଧା ପଡ଼ିଛି, ସେଟା କୋଉଠି ବନ୍ଧା ପଡ଼ିଛି। ବର୍ତ୍ତମାନ କେବଳ ଦୁଇ ଜଣ ଦେଖାଯାଉଛନ୍ତି, ଭିଡ଼ିଓରେ ଦୁଇଟି ଲୋକ ଦେଖାଯାଉଛନ୍ତି। କାଲି ଏ କଥା ଆମେ ଆପଣଙ୍କ ସାମ୍ନାରେ ଉପସ୍ଥାପିତ କରିଥିଲୁ। ଏ ଯେଉଁ ଆଜିକା ତାରିଖରେ ଟେଣ୍ଡର ହେଉନାହିଁ, ଉପରୁ ନେଇକରି ତଳ ପର୍ଯ୍ୟନ୍ତ, ଉପରୁ ନେଇକରି ତଳ ପର୍ଯ୍ୟନ୍ତ ଖାଲି ପିସି ଚାଲିଛି, ଖାଲି ଭ୍ରଷ୍ଟାଚାର ଚାଲିଛି, ଗୋଟେ ଚାରିଆଡ଼େ ଗୋଟେ ମାଫିଆ ରାଜ ଚାଲିଛି। ମାନେ ଏକଥା ବାହାରୁ ଆସୁଥିବା ଲୋକ ବି ଅନୁଭବ କରିପାରୁଛି ଯେ ଓଡ଼ିଶାରେ କ'ଣ ଚାଲିଛି। ଏ ଯେଉଁ ଅବସ୍ଥା, ଏଥିରୁ ମୁକ୍ତି ପାଇଁ, ଏଥିରୁ ଓଡ଼ିଶାକୁ ମୁକୁଳେଇବା ପାଇଁ ଭାରତୀୟ ଜନତା ପାର୍ଟି ଓଡ଼ିଶାର ଜନସାଧାରଣଙ୍କୁ, ଓଡ଼ିଶାର ଭୋଟରମାନଙ୍କୁ ନିବେଦନ କରିବାକୁ ଚାହୁଁଛି ଯେ ଏ ପରିସ୍ଥିତିରୁ ଓଡ଼ିଶା ମୁକୁଳିବା ଦରକାର, ତାହେଲେ ହିଁ ବିକଶିତ ଓଡ଼ିଶା ଗଠନ କରିବା ସମ୍ଭବ। ଆଉ ଏଇଟା ହିଁ ହେଉଛି ମୋଦିଙ୍କର ଗ୍ୟାରେଣ୍ଟି ଯେ ଯେଉଁଠି ଗଣତାନ୍ତ୍ରିକ ବ୍ୟବସ୍ଥା ଅଟକି ଯାଉଛି, ଯେଉଁଠି ଓଡ଼ିଶାର ବିକାଶର ପ୍ରସଙ୍ଗ ଅଟକି ଯାଉଛି, ତାକୁ ଗତିଶୀଳ କରିବା ହିଁ ହେଉଛି ମୋଦିଙ୍କ ଗ୍ୟାରେଣ୍ଟି। ଏଠିକାର ସରକାର, ଏଠିକାର ରାଜନୈତିକ ମାନେ ମୁଖ୍ୟ ରାଜନୈତିକ ଦଳ ଲୋକଙ୍କୁ ବିଭ୍ରାନ୍ତ କରୁଛି, ଲୋକଙ୍କୁ ବିଭ୍ରାନ୍ତ ବିବିଧ କ୍ଷେତ୍ରରେ କରୁଛି। ଯେମିତି କୁହାଯାଉଛି ଯେ ବିଜେପି ଆସିଲେ BSKY ବନ୍ଦ ହୋଇଯିବ, ଯେମିତି ଆପଣଙ୍କର ଇଏ ଯୋଜନା ବନ୍ଦ ହୋଇଯିବ, ମା'ମାନଙ୍କ ପାଇଁ ସେଲ୍ଫ ହେଲ୍ପ ଗ୍ରୁପ୍ର ଯେଉଁ ଯୋଜନା ବନ୍ଦ ହୋଇଯିବ, ଏଗୁଡ଼ାକ ବହୁତ ସ୍ପଷ୍ଟ ଭାବରେ ଭାରତୀୟ ଜନତା ପାର୍ଟି କହିବାକୁ ଚାହେଁ, ଭାରତୀୟ ଜନତା ପାର୍ଟି କୌଣସି ଯୋଜନା ବନ୍ଦ କରିବାରେ ବିଶ୍ୱାସ କରେ ନାହିଁ। ସେ ଯୋଜନାଗୁଡ଼ିକ କେମିତି ଆହୁରି ସମୃଦ୍ଧ ହେବ, କେମିତି ଓଡ଼ିଶାର ଲୋକ ଅଧିକ ଆୟୁଷ୍ମାନ ଭାରତର ଯୋଜନାର ଲାଭ ପାଇବେ, କେମିତି ଅଧିକ ମା'ମାନେ ସେଲ୍ଫ ହେଲ୍ପ ଗ୍ରୁପ୍ର ତାର ଉନ୍ନତି ଆଣିପାରିବେ, ସେଥିପାଇଁ ଯୋଜନାଗୁଡ଼ିକ ସବୁ ହୋଇଛି। ଏବଂ ଭାରତୀୟ ଜନତା ପାର୍ଟି ଗୋଟେ ବହୁତ ସ୍ପଷ୍ଟ ଭାବରେ କହିଦେବା ପାଇଁ ଚାହେଁ ଯେ ଭାରତୀୟ ଜନତା ପାର୍ଟି ବିକାଶରେ ବିଶ୍ୱାସ କରେ। କିଛି ଲୋକ ମାଗଣା ଦେବା କଥାରେ ବିଶ୍ୱାସ କରନ୍ତି। ବର୍ତ୍ତମାନ ଗୋଟେ ପ୍ରଚାର ଚାଲୁଛି ଯେ ଜୁଲାଇ ମାସରୁ ଆଉ ବିଜୁଳି ବିଲ୍ ଦେବାକୁ ପଡ଼ିବନି, ଏ କଥା ପ୍ରଚାର କରାଯାଉଛି। କ'ଣ ପାଇଁ? ଯେତେବେଳ ଠାରୁ ଭାରତୀୟ ଜନତା ପାର୍ଟିର ସରକାରଙ୍କ ତରଫରୁ, ମୋଦିଜୀଙ୍କ ସରକାରଙ୍କ ତରଫରୁ PM
সূর্যঘর যোজনা আগত করাগল। আম সরকার তো কপি পেস্ট সরকার না, সেথেরে উভয় সুবিধা, রোজগার বি হব আর বিল বি দেওয়া পড়ব না। প্রত্যেক ঘরে গাঁ ঠার আরম্ভ করি সহর পর্যন্ত সূর্যঘর যোজনা চালি পারিব, সমস্ত তার লাভ মিলিব, পয়সা খরচ হবনি, বিজুলি উৎপাদন বি করিবে, বড়কা বিজুলি রাজ্য সরকার বিকিবে। একথা ভারতীয় জনতা পার্টি দ্বারা কেন্দ্র পরিচালিত মানে সরকার মোদি সরকার, মোদি সরকার একথা ইনসিওর করছে, আগত করেছি, এবং বর্তমান কোটিরু অধিক লোক, এক কোটিরু অধিক লোক সেখানে রেজিস্টার করছেন। এবং আমি তো অনুরোধ করা চাহু যে সমস্তে সেখানে রেজিস্টার্ড হুম, সমস্ত ঘরে সূর্যঘর যোজনা লাগু এবং ওড়িশাবাসী সেখানে লাভান্বিত হুম। দ্বিতীয় কথা হচ্ছে মা মানকর প্রগতির সাথী করা, তাঁকু আর্থিক দৃষ্টি সচ্ছল করা, আমি গোটে সুভদ্র যোজনা মা মানক আগত করেছু। এবং এইটা এ কারণ গোটে 50,000 টাকার ভাউচর, 50,000 টাকার ভাউচর মা মানুষ দুই বর্ষ ভিতরে, দুই বর্ষ ভিতরে তাকে ব্যবহার সেমানে করি পারিবে, নিজের বিভিন্ন কার্যরে তাকে লগাই পারিবে, তাঁকর আবশ্যকতা পূর্তি করা, তাঁকর আর্থিক বিকাশ সচ্ছল করা, সেখানে সে বিনিযোগ করে। সেমিতি আমি দেখিছু বিগত দিনরে, বিগত দিনরে চাষী মানে কেমিতি শোষিত হয়েছেন সরকার, কেন্দ্র সরকার দ্বারা পয়সা মিলিছি কিন্তু মন্ডি তৈরি হয়নি, পয়সা অন্য কার্যের বিনিযোগ হয়েছি। আজিকা তারিখরে যেতিকি মন্ডি চালিবা কথা, মন্ডির যে ইনফ্রাষ্ট্রকচর হওয়া কথা, যেতিকি গোদাম ঘর হওয়া কথা, যেতিকি ই মার্কেটিং ব্যবস্থা সেটি ডেভেলপ করা কথা, যেতিকি শীতল ভণ্ডার হওয়া কথা, সে ভণ্ডার গুড়ি হই নাই। ভারতীয় জনতা পার্টি আসলে দুইটি কাম করিব, গোটে পটরে কুইন্টাল পিছা 3100 টাকা একাউন্টরে দুই দিনরে, এ কথা ইনসিওর যেতবে করিব সেতবে এ কথা কঠিনী ছটিনী কবি সে রোকিব এ যে কথাটি। এবং সাঙ্গে সাঙ্গে যুবক মানকর যে রোজগার কথা, 1,00,000 লোক যুবক রোজগার দেবার ব্যবস্থা তুরন্ত করিব। এই যে কথা মু যেতবে এ কথা কহুছি, এতে আহুরি কিছু কথা, যে কথা বাস্তবরে ওড়িশা সরকার নবীন বাবুঙ্ক সরকার বাধা হইকি সৃষ্টি হয়েছি। ওড়িশারে পছুয়া শ্রেণী যাহাকু আমি ওবিসি কহুছু, যাহাঙ্কর সংখ্যা ওড়িশারে গোটে বহুত বড় নম্বর কুযাচ্ছে, 50% অধিক যাহাঙ্কর জনসংখ্যা, সেমানে সর্বাধিক অবহেলিত হয়েছন্তি। কেন্দ্র সরকারঙ্ক দ্বারা যে আইনটি পারিত হয়েছি, সে আইনরে তাঙ্কু যে 27% সুবিধা দিয়াযাইছে, রিজর্ভেশনর সুবিধা দিয়াযাইছে, ওড়িশা সরকার তাঙ্কু সেতুর বঞ্চিত করেছে। শিক্ষা ক্ষেত্র যে 27% রিজর্ভেশনর কথা কুযাইছে, সেতুর সেমানে বঞ্চিত হয়েছেন। ওড়িশারে আপনার দুইটি ব্যবস্থা দেখিবে, ওড়িশারে যেত কেন্দ্র সরকারঙ্কর অনুষ্ঠান, সে অনুষ্ঠানরে 27% রিজর্ভেশন, শিক্ষা ক্ষেত্রে ওড়িশার ওবিসি ক্ষেত্র পছুয়া যুবকটি পাউছি, কিন্তু ওড়িশা সরকারঙ্ক দ্বারা পরিচালিত শিক্ষা অনুষ্ঠান মানকরে সে সুবিধা মিলু নাই। কেমিতি কেমিতি পাতর অন্তর করুছন্তি, কেমিতি প্রধানমন্ত্রীঙ্কর গ্যারেন্টি ওড়িশারে বাধিত হচ্ছে, কাহিকি ওড়িশা সরকার বদলাইবা দরকার, এই যে কথাটি মানে আসিকি পৌঁছি পারু না। এটি গোটে পছুয়া বর্গ কমিশন গঠিত হয়েছে কাম করু না, তার কোণী ক্ষমতা নাই, সে কিছু করু না। পছুয়া বর্গর অর্থনিগম অছি, সে অর্থনিগমের কিছু কাম হুয়ে না।
মানে ওড়িশা সরকার গোটে অথর্ব সরকার এ ঘটনাগুড়ি প্রমাণিত করুছি। ওড়িশা সরকার লোকঙ্কর বিকাশক করাই দেউনি, এ তো আমি বিগত দিনে দেখিলু, নির্বাচিত নির্বাচন দেখিলু, পঞ্চায়েত নির্বাচন দেখিলু, মুনিসিপাল নির্বাচন দেখিলু যে কিভাবে ভাবে ওবিসি রিজর্ভেশন সহ রাজ্য সরকার খেলিলে। ওড়িশার লোক ভোট দিয়েছেন অতীতরে, কিন্তু যেতিকি পীড়িত হয়েছেন, যেত এথর যেতিকি তাঙ্ক মনরে পীড়া অছি, আউ এ কথাকে বরদাস্ত করা যাবনি, পরিবর্তনর কথা আসব। কেন্দ্র সরকার 2019 মসিহা ঠার আর্থিক দৃষ্টি যে দুর্বল অছন্তি, সামাজিক দৃষ্টি যে অগ্রশ্রেণীরে অছন্তি, যা ইংরাজী EWS বলিকি আমি কৌছু, তাঙ্ক পাই 10% রিজর্ভেশনর ব্যবস্থা কলে। সে রিজর্ভেশন কাহিকি ওড়িশা সরকার দেলেনি, কাহিকি বাধা হয়ে ছিড়া হলে। ইয়ে বাস্তবরে এ জনবিরোধী সরকার, আউ এ জনবিরোধী সরকার লুট মানে তার বর্তমান সে গোটে মাফিয়া রাজরে পরিণত হয়েছি, এবং ওড়িশাকে পুনি লুট করিবা পাই চাহুছি, আকু ওড়িশাকে সে রাজরু মুক্ত করিবার আবশ্যকতা আছে, এটা ওড়িশাবাসী বর্তমান অনুভব করিবা আরম্ভ কলে। এ ক্ষেত্র আপনার জরিয়ারে আমি ওড়িশাবাসীকে নিবেদন করুছু, যে প্রকার সেমানে প্রতারিত হয়েছেন, যে প্রকার অবহেলিত হয়েছেন, তার জবাব আগামী দিনরে ওড়িশাবাসী ভোট মাধ্যমে দেবে।